শুভ সকাল বন্ধুরা। ভাই আজকের এরা আমাকে কত ভোরবেলা ঘুম থেকে তুলে দিয়েছে। দেখো এরা ভোরবেলা থেকে কি শুরু করেছে দেখো। ভাই এদের জেলায় সত্যি কথা বলতে ঘুমানো যায় না। আর এদিকে পাশের বাড়ির একটা বোন এসছে নিম পাতা নিয়ে পাখিদের খাওয়ানোর জন্য। বলছে তোরা নিম পাতা খাবি? তাই তো বোনটার কথা শুনে ওকে আমি একটা নিম পাতার ডাল দিলাম আর ওদেরকে কিভাবে খাচ্ছে। কিন্তু সমস্যা একটাই জানো, এদের মধ্যে সত্যি কোনো বন্ডিং নেই। এরা কত মারামারি করছে। যেদিন থেকে আমি নতুন পাখিটাকে খাঁচায় রাখা শুরু করেছি সেই দিন থেকে সে এসের মাত্র তাকে কামড়ানো শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ ভাই হলুদ পাখিটা সবুজ পাখিটাকে কিভাবে কামড়ায় সেটা তোমরা না বললে বিশ্বাসই করবে না। সত্যি আমি বুঝতে পারছি না এদের নিয়ে কি করবো। হলুদ পাখিটা এত মারছে সবুজ পাখিটাকে যে সে বাধ্য হয়ে ভাড়ের ভিতর ঢুকে যায় এখন। মানে সারাদিন এতটা ভয় ভয় থাকে সে, আর সেজন্য সে শুধু সারাদিন ডেকে বেড়ায়। আর হ্যাঁ, তোমরা যারা আমার প্রত্যেকদিন ভিডিওগুলো দেখো তোমরা প্লিজ কোথা থেকে ভিডিওগুলো দেখছো প্লিজ কমেন্ট করে জানিও।